হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কি রান্না করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলেন দেখে নেই। তো প্রথমেই আমি এখানে ইলিশ মাছ আর বেগুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর ভিতরে লবণ দিয়ে দিব। লবণ দেওয়া শেষ হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিব। তারপর আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। লবণ হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে যেন সব মাছের গায়ে লেগে যায়। আর না লেগে গেলে কিন্তু খাবার খেতে ভালো লাগবে না, লবণ হলুদ মাছের ভিতরে ভালো করে ঢুকবে না। তো তারপর আমার মাখানো শেষ। এরপর আমি একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। অন্যদিকে আমি এখানে লাল শাক ভাজি করে নিচ্ছি। পেঁয়াজ মরিচ রসুন লবণ দিয়ে নিয়ে নিলাম। এরপর আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব এটা কিছুক্ষণের জন্য। তারপর আমি আবার চলে আসবো, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর আমি এক এক করে মাছগুলো সব ছেড়ে দিব। প্রথমেই আমি মাছ ভাজবো, কারণ দুই পদ একসাথে রান্না করলে প্রথমেই আগে মাছ থাকলে মাছ ভাজতে হয়, আর না হলে কিন্তু পরে ভাজলে ওঠে না, মাছটা ভেঙে যায়। তো আমি এই পর্যায়ে সব মাছগুলো দিয়ে দিচ্ছি একসাথে। অন্যদিকে আমি লাউ শাকটা মজে গিয়েছে, আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে আমি অফ ক্যামেরায় মাছটা উল্টে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এক পিঠ আমার সুন্দর করে হয়ে গিয়েছে, তারপর আরেক পিঠও হয়ে গেল। এরপর আমি উঠিয়ে নিয়েছি। এরপর আমি বেগুনগুলো দিয়ে দিলাম একটা একটা করে, সুন্দর করে এগুলা দিয়ে দিতে হবে। আমার দেওয়া শেষ হয়ে গেলে আমি মিডিয়াম আঁচে এগুলো ভেজে নেব। এই দেখতে পাচ্ছেন আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। তো তারপর হচ্ছে আমি এগুলোকে আবার উল্টে নিব। উল্টে নিলে কিন্তু ভালো হয়, একটু পরপর উল্টে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো আমি এরপর একটা একটা করে আবার উল্টে দিচ্ছি, সুন্দর করে উল্টে দিতে হবে। তারপর আমি সবগুলো একসাথে ভালো করে উল্টে দিলাম। এরপর আমার শাক সিদ্ধ হয়ে গিয়েছে। একই কড়াইতে আমি আবার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে তখন আমি এর ভিতরে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিব। তারপর সুন্দর করে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত একটা ভালো কালার না আসে। সুন্দর করে ব্রেস্তা করতে হবে বাদামি রঙের করে। অন্যদিকে আমার বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। আর এখানে আমার বেরেস্তা করা হয়ে গিয়েছে, এর ভিতরে আমি সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিব। তারপর সুন্দর করে নাড়াচাড়া করে আমি উঠিয়ে নিব। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তারপর মাছ ভাজার তেলের ভিতরে আমি মোটা মোটা করে কাটা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। লম্বা লম্বা করে এই পেঁয়াজগুলো কাটতে হবে, আর একটু মোটা মোটা করে কাটতে হবে, তাহলে কিন্তু ভুনাটা খুব ভালো টেস্ট আসবে। এরপর আমি সুন্দর করে এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত একটু লাল লাল ভাব না আসে। সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়াটা ভালো করেই করতে হবে, আর না হলে কিন্তু একটা কাঁচা গন্ধ আছে, সেটা থেকে যাবে। এ পর্যায়ে দেখেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্ট। এখানে আমি রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, এরপর একটু সামান্য আদা দিয়ে দিব। তারপর আমি সুন্দর করে এটাকে আবার নাড়াচাড়া করে নিব। সুন্দর করে কষাতে হবে, মশলাটা কষালে ভালো লাগে কিন্তু বেশি খেতে। এরপর আমি এখানে দিয়ে দিব লবণ গুঁড়ো হলুদ গুঁড়ো। তারপর আমি লবণ দিয়ে দিলাম। এরপর আমি মরিচ গুঁড়ো দিয়ে দিব 2 টেবিল চামচ। তারপর আমি এখানে আবার দিয়ে দিব একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, যেটা দিলে কালারটা ভালো আসবে। এটা কিন্তু সামান্যই দিতে হবে, বেশি দিলে কিন্তু আবার একটা গন্ধ আসবে। তারপর আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। যত বেশি কষাবো তত বেশি টেস্ট ভালো আসবে। আর যখন দেখব ঘন আঠালো হয়ে গেছে তখন আমি একটু পানি দিয়ে দিব। এই তো আমি একটু পানি দিয়ে দিলাম। এরপর আমি আবারও সুন্দর করে নাড়াচাড়া করে নিব। খুব ভালো করে কষাতে হবে, অনেক বেশি ভালো করে কষাতে হবে, আর না হলে কিন্তু কাঁচা একটা গন্ধ থাকবে, যেটা ভালো টেস্ট আসে না। তো তারপর আমি দিয়ে দিব কষানো হয়ে গেলে পানি। পানির পরিমাণটা বেশি একটা দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। তো আমি পরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, তার সাথে বেগুনগুলোও আমি দিয়ে দিব। তারপর আমি একটা একটা করে সুন্দর করে উল্টে পাল্টে দিব এই ঝোলের ভিতরে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আমার পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।